শ্রীহরি কৃত্তিবাসী রামায়ণ আদিকাণ্ড নারায়ণের চারি অংশে প্রকাশ। গোলক বৈকুণ্ঠ পুরী সবার উপর লক্ষ্মী সহ তথায় আছেন গদাধর। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চাই তাহা পাই নাম কল্পতরু। দিবানিশি সদাচন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আবাস। নেটপাট সিংহাসন উপরিতে তুলি, বীরাসনে বসিয়া আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষণ, এক অংশে চারি অংশ হইলা নারায়ণ। লক্ষ্মী মূর্তি সীতাদেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষণ শ্রীরামে। ভরত শত্রুঘ্ন তাঁরে চামর ঢোলায়, সোর হাতে স্তব করে পবন তন। এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেন কালে আসিলেন নারদ মুনিবর। বিনা যন্ত্র হাতে করি হরি গুণ গান, উত্তরিল গিয়ামুনি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহল নারদ চান ধীরে, বসন তিতল তার নয়নের নীরে। হেন রূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিব গিয়া যাব পঞ্চানন। ভাবিভূত বর্তমান শিব ভালো জানে, এ কথা কহিব গিয়া মহেশের স্থানে। এ থেকে ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিল প্রথমেতে ব্রহ্মার গোচর। বিধাতাকে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বন্দিয়া পরে বন্দিল দুর্গারে। নিরখিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাদের গোচর। কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ। বিরিঞ্চ বলেন শুন দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশে দেখিলাম কিসেরই কারণ। ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্যবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্মলতে আছে সটি সহস্র বৎসর। রাবণ রাক্ষস হতে পৃথিবী ভূমণ্ডলে, তাহারে যুবধিতে জন্ম লবেন ভূতলে। দশরথ ঘরে জন্মিবে চারিজন, শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষণ। এক অংশে নারায়ণ চারি অংশে হয়ে, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পেয়ে। জানকী সহিত রাম লইয়া লক্ষণ, পিতৃসত্তা পালন কর্তা যাইবে বন। সীতা উদ্ধারিরে রাম মারিয়া রাবণ, লবকুশ নামে হবে সীতার নন্দন। মনুষ্য গো হত্যা আদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপে তরে। মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সংসার সমুদ্রতরে গোষ্পদের প্রায়। হাসিয়ে বলেন ব্রহ্মা শুনু ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন। ধূর্যটি বলেন মোর বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে হইবে মুক্ত দুর্জয় সংসার। বিধাতা নারদ তবে ভাবেন দুইজন, পৃথিবীতে মহাপাপী আছে সে কেমন। চবন মুনির পুত্র নাম রত্নাকর, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদ দোহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে উভে মিলল আসিয়া। বিধাতার মায়া হল রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়ে সে চতুর্দিকে চায়, ব্রহ্মা নারদের পথে দেখিবারে পায়। ভাবে মুনি রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র রইব এক্ষণে। বিধাতা নারদ সেই পথেতে যাইতে, লোহার মুদগর তোলে ব্রাহ্মণ বদিতে। ব্রহ্মার মায়াতে তার মুদগর না চলে, মায়ায় মুদগর বদ্ধ তার কর তলে। না পারে মারিতে দস্যু ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসন বাপু তুমি কোনজন। রত্নাকর বলে তুমি না চিনে আমারে, রইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। ব্রহ্মা বলে মোরে মারি কত পাবে ধন, করিয়াছে যত পাপ কহিব এখন। শতশত্রু মারিলে যত পাপ হয়, এক গো বধিলে তত পাপের উদয়। 100 ধনুবধ জয়ীকণ করে, তত পাপ হয় যদি এক নারী মারে। 100 নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। 100 ব্রাহ্মবধে যত পাপ দয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই যত পাপ মারিলে সন্ন্যাসী। যেই পথ দিয়া গতি করেন সন্ন্যাসী, আড়ে দীর্ঘে চারি ক্রোধ সমপুরী কাশী। সে পাপ করিতে যদি থাকে তব মন, করহ এ পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকরি হাসি, মারিয়াছি তোমায় হেন কতেক সন্ন্যাসী। ব্রহ্মা বলিলেন যদি না ছাড়িবে মোরে, ভালো স্থল দেখিয়া হে বধভূত অমারে। যথাকেটে পতঙ্গাদি পিপিলিকা গন্ধে, লোভে না আইসে মৃত্যু খাইতে আনন্দে। মারিয়া দণ্ডের বাড়ি পারিবে ভূমিতে, পিপিলিকা মরিবেক আমার চাপেতে। পুনঃ বলিলেন পাপ কর কর লাগি, তোমার এ পাতকের কেহ আছে ভাগী। মুনি বলে আমি যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। যে বা কিছু বেচি কিনি খাই চারিজনে, আমার পাপের ভাগী সকলে এক্ষণে। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কইলেন তবে, তোমার পাপের ভাগী তারা কেন হবে। করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে পাপ আপনার দায়।
জিজ্ঞাসা করিয়া তুমি আইস নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত পামারে বধ করো যদি তুমি, এই বৃক্ষতলতে বসিয়া থাকি আমি। হরিষ বিষাদে তুমি লাগিল ভবিতে, বলে বুঝি এই মুক্তি কর পলাইতে। ব্রহ্মা বলে সত্য করি না পলাবো আমি, মাতা পিতা পত্নীরে জিজ্ঞাসী এসো তুমি। অতঃপর যায় মুনি ফিরে ফিরি চায়, ভাবে বুঝি ভাড়াই বা সন্ন্যাসী পলায়। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কৃত্তিবাসী বিচক্ষণ। রাম নামে রত্নাকরে পাপ ক্ষয়, মানুষ মারিয়া আমি আনি যত ধন। মম পাপ ভাগী তুমি হও একজন। পুত্রের বচন শুনি কপিল চবন, হেন কথা তোমায় বলিব কোনজন। কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে। অজ্ঞান বালক তোরে কি কহিব কথা, কবু পিতা পুত্র হয় পুত্র হয় পিতা। পূর্বেতে বালক ছিলে পিতা ছিনু আমি, এখনো বালক আমি পিতা হলে তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তব করিছে পালন। কত করিয়াছি পাপ আপনি সংসারে, সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্রতুল্য আমি, কোন রূপে আমাকে পোষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোনজন, তোমার পাপের ভাগে হব কি কারণ। শুনিয়া পাপের বাক্য হেঁট মাথা করে, কান্দিতে কান্দিতে কহে মায়ের গোচরে। সত্য করি মা আমাকে গো কহিবে জননী, আমার পাপের ভাগে হবেন আপনি। জননী কহিতে ক্রুদ্ধা হইয়ে অপার, এক দিবসের ধারকে শোধে আমার। 10 মাস গর্ভে ধরি পুষিছি তোমায়, তব যত পাপ পুত্র না লাগে আমায়। শুনিয়া মায়ের বাক্য মাথা হেঁট কইলে, পত্নীর নিকটে গিয়া সকলে কহিল, জিজ্ঞাসী তোমারে প্রিয়া সত্য করি কও, আমার পাপের ভাগে হও কি না হও। শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুনো গুণমণি। বিধাতা করেছে মোরে অর্ধাঙ্গের ভারী, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। যখন করিলে তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মোর ভরণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, পোষণার্থে পাপ ভাগ না লাগে তোমারে। মনুষ্য মারিতে কেবা বলিল তোমাকে, এই শুধুমাত্র জানি তুমি পালিবে আমাকে। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এ পাপ সাগরে। ডুবিনু পাপেতে মোর কি হইবে গতি, কান্দিতে লাগিল মুনিশ মরিয়া দুষ্কৃতি। লোহার মৃদুগর নিজ মাথায় মারিল, অচেতন হয়ে তবে ভূমিতে পড়িল। চেতন পাইয়া মুনি ভাবিল অন্তরে, সেই মহাজন যদি মোরে কৃপা করে। ইহা ভাবি উভয়ের সন্নিধানে গিয়ে কহিল ব্রহ্মার পায় দণ্ডবত হয়ে, একে একে জিজ্ঞাসুনু আমি সবাকারী, মম পাপ ভাগে হেও কানাহিবে সংসারে। আপনি করিয়া কৃপা দিলে দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে হব পরিত্রাণ। কহিলেন পিতামহ মুনির কুমারী, স্নান করি এসো তুমি এই সরোবরে। শুনিয়া চলিল মুনি সরোবর পাড়ে, তার দৃষ্টি মাত্র জল ভস্ম হয়ে উড়ে। শুষ্ক স্থলে মরে মিন কমকর কুম্ভী, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। ছিল সে অগাধ জল সেই সরোবরে, মম দৃষ্টি মাত্র জল রইল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা রত্নাকরে তবে, হইয়াছে পূর্ণপাপ কেমনে তরিবে। কমণ্ডলু জল ছিল তিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নাম বলরে বদনে। পাপে জড় জিহ্বা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে এ কথা না স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হলো মনে, উচ্চারিরে রাম নাম এ মুখে কেমনে। মকার করিলে অগ্রের করিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু ডাক কি বলিয়া। শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মনুষ্যের মরা বলে সব নর। মরা নয় মরা বলি জপ অবিরাম, তবে মুখে তখনই স্ফুরিবে রাম নাম। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের উপরে, অঙ্গুলি ঠারিয়া ব্রহ্মা দেখান তাহারে। বক্ষক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে মুক্তি পরিত্রাণ। তুলারাশি যেমন অনলে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। নামের মহিমা দেখে ব্রহ্মার তারাস, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাস। ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকির নাম ও রামায়ণ রচনাকরণের বরদান। বিশ্বষষ্ঠ নারদের কহেনে তখন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে 60,000 বৎসর। এক নামে জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বাল্মীকির কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল শোষর, হইল কণ্ঠকুশ তাহার উপর। খাইল সকল মাংস অস্থি মাত্র থাকে, বাল্মীকির মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্ত 60,000 বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর।
সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাহি কিন্তু রাম নাম গায়। রাম নাম শোনে মাত্র পিণ্ডের ভিতর, জানিল ইহার মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলে ব্রহ্মা ডাকি পুরীন্দরে, 7 দিন বৃষ্টি কর পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহ্বান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলে তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হবে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিলে তুমি, সেই এ বিধান, 7 কাণ্ড কর গিয়া রামের পুরাণ। যেই রাম নাম হতে হইলে পবিত্র, রচ গিয়া রামায়ণে রামের চরিত্র। সোর হাতে বলে মুনি ব্রহ্মা দিব্যবিদ্যমান, কেমন হইমে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি, শুনিয়া বিধাতা তারে বলিলেন বাণী। সরস্বতী রহিবেন তোমার জিহ্বাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে। শ্লোক ছন্দে পুরাণ করিবে তুমি যাহা, জন্মিয়া শ্রী রামচন্দ্র করিবেন তাহা। এত বলি ব্রহ্মা গেল আপন ভবন, আদি কাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। নারদ কর্তৃক বাল্মীকিকে রামায়ণের আভাস প্রকাশ। একদিন সে বাল্মীকি সরোবর কূলে, রাম নাম জপেন বসিয়া বৃক্ষমূলে। ত্রঞ্চি বসিয়া ছিল বৃক্ষ ডালে, এক বেদ 2 পক্ষী বিন্ধিলকে নলে। বিন্ধিলে বেদ পক্ষী শৃঙ্গারের কালে, ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। রামেশ্বরী বলে মুনি কানে দিয়া হাত, জীব হত্যা কইলি পাপী আমার সাক্ষাৎ। শৃঙ্গারে মারিলি পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ট নারকে তুই নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা কর পক্ষী জাতি, বুঝলাম তোমার নরকে হবে স্থিতি। এ থেকে বলিয়া মুনি সাপ দিলে তাকে, এই শোকে 1 শ্লোক নিঃশরীর মুখে। শোক ওতে শ্লোকের হইল উপাদান, মানিষাদে বলিয়া তাহার উপাখ্যান। 4 পদ ছন্দ মুনি লিখিলেন পাতে, আপনি লিখিয়া মূল না পারে বুঝিতে। ভরদ্বাজ সন্নিধানে করিল গমন, গুরু শিষ্য বসিয়া আছেন 2 জন। ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদের, বাল্মীকির উপদেশ করিবার তরে। যেখানে বাল্মীকি মুনি ভবেন বসিয়া, সেখানে নারদ মুনি উত্তরিল গিয়া। নারদ দেখিয়া মুনি সব্রহ্মে উঠিল, দণ্ডবট হইয়া আসন তারে দিল। সেই শ্লোক শুনাইল মুনি নারদেরে, নারদ করিয়া অর্থ বুঝাইল তারে। এই শ্লোক ছন্দে তুমি রচ রামায়ণ, উপদেশ দান জানি তুমি সে ভাজন। সূর্যবংশ দশরথ হবে নরপতি, রাবণে বরিতে জন্মিবেন লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ ও ভরত শত্রুঘ্ন, 3 গর্ভে জন্মিবেন এই 4 জন। সীতাদেবী জন্মিবেন জনকের ঘরে, ধনুর্ভঙ্গপণে তার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাবেন তার জননী লক্ষণ। সীতারে হরিয়া লবে রঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তার দিবে রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। 10 মুখ 20 হাত মারিয়া রাবণ, অযোধ্যায় রাজা হবে প্রভু নারায়ণ। কহিবেন অগস্ত রাবণ দিগ্বিজয়, পুরনরপি সীতাকে বর্জিবে মহাশয়। 5 মাস গর্ভবতী সীতারে গোপনে, লক্ষণে রাখিবে তারে তপবনে। কুশলভ নামে হবে সীতার নন্দন, উভয়ে শিখাবে তুমি বেদ রামায়ণ। 11 সহস্র বর্ষ পালিবেন কৃতি, পুত্রের রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হতে কহিলাম স্বর্গ আরোহণ, সকল শুনিলে তুমি রচ রামায়ণ। এত বলি নারদ গইলেন স্বর্গবাস, আদিকাণ্ড গাহিলেন পণ্ডিত কীর্তিবাস। চন্দ্রবংশের উপাখ্যান। সাগর মন্থনে চন্দ্র হইলে উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুচন্ড নামে হল তাহার নন্দন, তার পুত্র শতার্বত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল 1 সুত, হইল তাহার পুত্র চেতনা নাম যুক্ত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তারা মিথিল শরীর, তাহেতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাঁদের কোঙর। এ সৃষ্টি সৃজন করিয়াছে মুনিবরে, কহিলে লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কীর্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবিবর। সূর্যবংশের উপাখ্যান ও মান্ধাতার জন্ম। আদি পুরুষের নাম হল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র 3 জন। 3 পুত্র হইল তনয় 1 জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্রে সে নারদ আনি, তাহার বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায়ে বাজায় নারদ মুনি বেনু, তাহাতে জন্মিল কন্যার নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল জামদগ্ন বরে, 1 অংশ বিষ্ণু জন্মিলেন তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরিচ। মরিচের নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিধিত সংসার।
সূর্যের হইল পুত্র মনু তার নাম, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতিশেক সুঠাম, হইল তাহার পুত্র যুবনাশ্য নাম। যুবনাশ্য হল রাজার অযোধ্যা নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালনেমী নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবনাশ্য গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভাই না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা বলিল পিতারে। বিশেষ জানিয়া সে কন্দক মহিপতি, অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দিজে মাগিল সন্ততি। আশীর্বাদ কর মম হৌক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি বলে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাসিক দর্শন, কেমনে বলিব তব হইবে নন্দন। এক যুক্তি কর রাজা যদি লয় মন, যজ্ঞ কর তবে তব হইবে নন্দন। যজ্ঞজল করাইবে রানীকে ভক্ষণ, হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটের উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, জল আন বলি রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল, পুং বংশ জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হলো সূর্যের কিরণ, জল আন বলি ডাকে যতেকে ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করিছি ভক্ষণ। একথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জন পানে হবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহাতে লাগিল, যুবনাশ্য মহারাজ গর্ভ যে ধরিল। 10 মাস গর্ভপূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি তাজ্জিল্য প্রাণ নানা ব্যথা, ব্রহ্মা আসি পুত্র নাম রাখিল মানধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মানধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুগান, আদি কাণ্ডে গান মানধাতার উপাখ্যান। সূর্যবংশ নির্বংশ এবং অযোধ্যার হীরাতের রাজা হওন বৃত্তান্ত। মানধাতার তনয় হইল মুচুকন্দ, সমর পাইলে তার হৃদয়ে আনন্দ। তাহার তনয় নামে পৃথু নৃপবর, যার রথচত্রী 6 হইল সাগর। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ নারদে কইল রথের সারথি। শতাবর্ত নামে তার হইল কুমার, আর্যাবর্ত নামে পুত্র হইল তাহার। ভরত তাহার পুত্র অতি বলবান, যাহা হইতে উপজিল ভারত পুরাণ। জন্মিল তাহার পুত্র নামেতে ভূধর, খাণ্ড নামে তার পুত্র অতি ধনুর্ধর। খাণ্ডের হইল পুত্র দণ্ড নাম ধরে, প্রজার কামিনী কন্যা বলৎকার করি। সব প্রজা বলিলেন রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। একথা শুনিয়া খাণ্ড বিদাসিত মন, পুত্রের বিবাহ রাজা দিল সেইক্ষণ। পরে পাঠাইল রাজা দণ্ডকে কাননে, প্রবেশ করিল দণ্ড সেই মহাবন। কারণ মধ্যেতে গিয়া দণ্ড নিপবর, বসাইল দণ্ড কারণ নামেতে নগর। সেই বনে বাস করে শুক্র মুনিবর, পরিবারে দণ্ডনিত্য যার তার ঘর। একদিন শুক্র গেল তপস্যা করিতে, হেনকালে দণ্ড রাজা গেলেন পড়িতে। শুক্র কনিয়া অজ্জা যায় পুষ্প আহরণে, দণ্ড তারে বলে মোরে তোষ আলিঙ্গনে। অব্জা বলে শুনে রাজা কহি তব ঠাঁই, পিতৃশিষ্য তুমি তো সম্বন্ধে হও ভাই। বিবাহ করিতে যদি লও হও তব মন, পিতৃর বিদ্যা মনে তবে কর নিবেদন। রাজা বলে এ কথায় স্থির নহে মন, পাছে বিয়া হবে আগে দেহ আলিঙ্গন। গুরুকন্যা বলি রাজা না করে বিচার, পুষ্প বাটি কাটে তারে করে বলাৎকার। প্রথম যুবক রাজা যুবতী মিলন, নখাঘাতে রক্তপাত কইল ততক্ষণ। তপস্যা করিয়া মুনি শুক্র এলো ঘরে, আসন সলিল অব্জা দিল মুনি বরে। দিনান্তে অভুক্ত মুনি পড়ে করে বরে, কন্যারে দেখিয়া মুনি কুপিত অন্তরে। মুনি বলে অব্জা কন্যা এ দেখি কেমন, সর্বাঙ্গে তোমায় দেখি শৃঙ্গার লক্ষণ। লজ্জা ঘুচাইয়া কন্যা কহে তাঁর পাশ, তব শিষ্য দণ্ড রাজা কইল জাতি নাশ। এই কথা শুনিয়া কপিল মুনি বর, দণ্ডক দণ্ডক বলি ডাকিল সত্তর। ভয়ে ভয়ে দণ্ড রাজা আসি প্রাণ মিল, দেখিয়া কুপিত মুনি তাহারে কহিল, পড়াইয়া তোমার যে দিয়েছি চেতন, তাহার দক্ষিণা ভালো দিলে হে এখন। এমন পুত্র যার বংশে জন্মময়, সেই বংশে নির্বংশ হবে বলিনু নিশ্চয়। কোপদৃষ্টি চাহিল তখন মহারিষি, রাজ্য শুদ্ধ হইল সে দণ্ড ভস্ম রাশি। অযোধ্যাতে দণ্ড রাজা তাজ্জিল জীবন, নির্বংশ হইল সূর্য বংশের রাজন। অযোধ্যাতে হল রাজা বশিষ্ঠ ব্রাহ্মণ, পুত্রের সম্মান করি পালে প্রজাগণ। মুনি বলে জপ তপ সব নষ্ট হলো, মিছা রাজ্য করি মোর জন্ম কাটি গেল। ধ্যান করি জানিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, হইবে অব্জার এক উত্তম নন্দন। যেই কালে অব্জা কন্যা ঋতুমতি ছিল, দণ্ড রাজা বলাৎকার তখনই করিল। ধ্যানে জানি বশিষ্ঠ কহেন সূত্রপতি, শীঘ্র পাঠাইয়া দেব হবে তব নাতি। তথ্য জানি মুনি শুক্র হল দৃষ্টমন, কন্যা পাঠাবার শয্যা করিল তখন। অব্জাকে পাঠানো শক্রু অযোধ্যানগর, অব্জার হইল এক অপূর্ব কোঙ্গল।
হরণে হইল তার নাম হে সারথি। মুনি তার আশিস করিল যথোচিত। দিনে দিনে বাড়ে শিশু যেন শশধর, 6 মাস মধ্যে অন্ন দিল মুনিবর। 1 বৎসরে হল রাজার কুমার, বসাইল লয়ে সিংহাসনের উপর। হারিতে বলেন মাত করি নিবেদন, অল্পকালে বিধবা হইলে কি কারণ? এই কথা শুনি রানী নিশ্চয়ই বলিল, তোমার পিতার সঙ্গে বিবাহ না হল, তব পিতা আমাকে করিল বলাৎকার। মম পিতা কইল তব পিতার সংস্কার। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুঠাম, আদি কাণ্ডে গাহিল দণ্ডক উপাখ্যান। রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। হারিতের পুত্র হরিজিৎ নাম ধরে, বসতি করিল সেই অযোধ্যা নগরে। পরবধূ হরিবীজ রাজ্য করে, তার পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরাচরে। হরিশ্চন্দ্রের সমর্পণ করি সর্বদেশ, স্বরূপ গঙ্গাতে গিয়া করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হল রাজা, পুত্রের সমান পালে আপনার প্রজা। সোমদত্ত রাজকন্যা শৈব্যা নাম তার, হরিশ্চন্দ্র সহ বিয়া হইল তাহার। সুন্দরী পাইয়া যায় অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নামে রুহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহিপতি, ইন্দ্রের সম্বন্ধে কিছু শুনহ প্রতি। একদিন সভাতে বসিল সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে সকলে যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারাতাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেহ পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার উপর। যেমন গর্বিতা তোরা হয়েছিলি মনে, বদ্ধ হয়ে থাক বিশ্বামিত্রের তপবনে। চরণে ধরিয়া সবে করেন ক্রন্দন, কতকালে হবে প্রভু শাপে বিমোচন। ইন্দ্র বলে বন্দিরূপে থাক তপবনে, মুক্ত হবে রাজা চরিশ্চন্দ্র দর্শনে। প্রতিদিন পুষ্পতারা করে আহরণ, ডাল ভাঙে ফুল তোরে কে করে রাবণ। শিষ্য সহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙা গাছ দেখে সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙে যেই জনে, আইলে পড়িবে কাল তার লতার বন্ধনে। এ বলি অভিশাপ দিল মুনিবরে, প্রভাতে আইলে তারা পুষ্প তুলিবারে। যখন তাহার আসি ডালে ধর দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যাগণে দেশি দেখি হৃষ্ট হইলেন মনে। কন্যাগণে রীতিমতো করিয়া ভৎসনা, নিজ স্থানে মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগনা পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থানে করিয়া ভ্রমণ। মনস্তাপ পাইলা বসিল তোর তলে, কন্যাগণ ডাকে উচ্চে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া রাজা গেল তপবন, স্পর্শমাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজন। অনন্তন রাজা হরিশ্চন্দ্র যশোধন, সৈন্য সহ নীল রাজ্যে করিল গমন। প্রাতকালে আসিলেন গাধীর নন্দন, কন্যাগণে না দেখিয়া রুষ্ট হল মন। আমি যে বান্ধিনু ছাড়াইল কোন জন, সর্বনাশ হল তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন, হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। বিশ্বামিত্র ক্রোধ করি চলিল সত্তর, উত্তরিল গিয়া মুনির রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থনা, আসুন বলিয়া দিল বসিতে আসন। সকল ভ্রমন্তর সফল জীবন, মোর গৃহে আসিলেন গধীর নন্দন। জ্বলন্ত অনল যেন বলে তপোধন, কন্যাগণে বান্ধিনু ছাড়িলে কি কারণ? রাজা কহে কন্যাগণ কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান করি পূর্ণ করি তুষি যে ব্রাহ্মণ, আমা প্রতি ক্রোধ কেন কর অকারণ। এ কথা শুনিয়া কহে গাধীর কুমার, দান পূর্ণ কর বলে কর অহংকার। কি দান করিবে তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিত দান দেহ তো রাজন। রাজা বলে গৃহধর্ম সকল জীবন, মোর দান লবে প্রভু গাধীর নন্দন। যাহা চাহাও তাহা দিব না করিব আন, নানা দানে গোসাই রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, আগেতে করহ তুমি সত্য নিবর্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিল মায়া, মৃগবন্দী হলো যেন ফাঁদ না বুঝাইয়া। মুনি বলে দেখহ তোমরা দেবগণ, রাজা করিবেন স্বীয় সত্যের পালন। মুনি বলে দিবে যদি করেছ অন্তরে, রাজন পৃথিবী দান করহ আমারে। দানের করিল রাজা অতি পারিপাটি, হাতে করি আনিলেন 3 তোলা মাটি। প্রধান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুক্ত, স্তুতি স্তুতি বলিয়া লইল গাদি সুত। মুনি বলে দিলে পান পাইনু এখন, দানের দক্ষিণা রাজা আনহ কাঞ্চন। রাজা বলে দক্ষিণান্তে না করি ঘৃণা, দানের দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহিক প্রয়োজন, 7 কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি করেন আজ্ঞা ভাণ্ডারীর প্রতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাধীর কুমার, ভাণ্ডারী উপর তব কিংবা অধিকার। সকল পৃথিবী দান করিলে আমারে, ভাণ্ডারী কাহারে ধন দিবে তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনা আপনি করিলাম সর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলে অহংকারী,
পৃথিবী ছাড়িয়া রাজা যাও স্থানান্তরে। পাত্র মিত্র সবে বলে করি সোড় পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে পটিক একখানি। সুচাগ্র খননে যত উঠে বসুমতি, উহাকে না দিল বিশ্বামিত্র মুহামতি। পাত্র মিত্র বলে শুন গাধীর তনয়, কোথায় যাইবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনি ক্রোধ করি বলে মহারিষি, পৃথিবীর বহির্ভাগে আছে বানারসি। শৈব্যা নারী আজ নিজ পুত্র রোহিদাস, তিনজন যাও করিতে কাশীবাস। বিশ্বামিত্র বাক্য শুনি সূর্য বংশধন, ধারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে শুনো রাজা আমার বচন, দিয়া যাও 7 কোটি আমাকে কাঞ্চন। রাজা বলে হে গোসাই না করি ঘৃণা, 7 দিন পরে দিব 7 কোটি সোনা। 7 দিন পরে রাজা বহিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল। মম কথা শুনো হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈব্যার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শোধিব আমি ব্রাহ্মণের সোনা। শৈব্যা বলে শুনো প্রভু নিবেদিত মারে, বিক্রয় করহ হাট মাচারে আমারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসীকে কিনিবে বলে ডাকে উচ্চস্বরে। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার একটি দাসীর প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, রইবে দাসীর মূল্য কতেকে কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাহি 4 কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি সোনা দিয়া শৈব্যারে কিনিল। দাসী লয়ে দ্বিজ যায় আওনার বাস, মায়ের কাপড় ধরি কাঁদে রোহিদাস। অঞ্চলে ধরিয়া পুত্র যায় গোড়াগড়ি, ছাড় ছাড় বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈব্যা বলে হে গোসাই করি নিবেদন, বিনা পণে ক্রয় কর আমার নন্দন। শুনিয়া কহিল বিপ্র ক্রোধেতে বাতুল, দুজনের তরে কোথা পাইব তণ্ডুল। শৈব্যা বলে তুমি অন্ন দিবে যে আমাকে, আমি কিছু খাবো আর দিব এ বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে তাহাই হইবে, প্রতিদিন 1 সের তণ্ডুল পাইবে। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনি বিদ্যামানে। অল্পত দেখিয়া স্বর্ণ কহে তপোধন, হিনি জ্ঞান কর তুমি গর্বিত রাজন। 7 কোটি লব কম নহে 7 রতি, বিশ্বামিত্র অবজ্ঞান না কর মহামতি। এ কথা শুনিয়া রাজা প্রমাদে ভাবিল, শিরে হাত দিয়ে রাজা হাটে চলি গেল। হাটখানি বসে বারাণসীর গোচরে, তৃণবান্ধি প্রবেশিল হাটের ভিতরে। নফরে কিনবে কেনা, কেনা বলে উচ্চস্বরে। কালু নামে হাড়ি এক ছিল সে নগরে, সে বলে আমার কর্ম আছে তো নফরে, চাহি 1 নফর সে রাখিবে সুকরে। এই কথা শুনিয়া রাজা বলিছে বচন, আমি যাহা কহি তাহা করিবে পালন। কালু বলে শুনো হে পুরুষ রতন, আপনার মূল্য লবে কতেকে কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লব 3 কোটি মূল্য আপনার। এই কথা শুনিয়া কালু বিলম্ব না করে, 3 কোটি স্বর্ণ দিয়া কিনিল নপরে। 7 কোটি সোনা লয়ে দিল মুনি বরে, ধন পেয়ে গেল মুনি অযোধ্যা নগর। কালু বলে শুনো ওহে শুন পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। হিয়ালি করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কত বড় বেড়াতে হরিশ্চন্দ্র নাম ধরে, কখনো বলি ও হরি কখনো ও হারে। নফর হইয়া কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র ঘুচাইয়া হলো হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দিও কখন। কালু বলে হরিদাস শুনহ বচন, বারাণসীপুরে রাখো শুকরের গণ। বারাণসী তীরে যত মরা দাহ হয়, 50 কানন লহ প্রত্যেক মরায়। বুঝাই কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকলে শুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, একথা শুনো মম হে শুকরপাল। দান পূর্ণ করিলাম এ দক্ষিণ করে, তোমারে মলমূত্র মুছিব কি করে। এ সত্য পালিবে কে শুকর সকল, পরিত্যাগ করিও অন্তরে মূত্রময়। পালিক রাজার বাক্য শুকর সকল, মলমূত্র পরিত্যাগ অন্তরে করিল। উবঝুটি চুল বাঁধে রাজা উচ্চ করে, বারাণসী তীরে নিত্য দৌড়াদৌড়ি করে। রাজচিহ্ন রাজার অন্তরে পলাইল, পাটানির বেশ রাজা তখন ধরিল। শৈব্যা রহিলেন তেহেতা ব্রাহ্মণ আগারে, 1 সের তণ্ডুল ব্রাহ্মণ দেয় তারে। 3 পোহা রোহিদাস খান 3 বারে, 1 পোয়া খান শৈব্যা দ্বিজের আগারে। বিপ্র বলে শোনো শৈব্যা আমার বচন, খাইলে তোমার ভাগ তোমার নন্দন। কালী হতে আমি যে করিব দেবার্চন, তব পুত্রে পুষ্প হেতু পাঠাইব বন। পুষ্প আহরণে যাক বালক তোমার, বাড়াইব দিব ও তণ্ডুল কিছু আ। শৈব্যা বলে সেই আজ্ঞা করিবে যখন, সেই আজ্ঞা পাবিলে আমার নন্দন। স্বর্ণ সাজি লইল সে স্বর্ণের আঁকড়ি, বিশ্বামিত্র তপবন যায় তাড়াতাড়ি। ডাল ভাগে ফুল ভাগে আপনার মনে, একদিন এলো মুনি সে বন ভ্রমণে। ডাল ভাগা দেখিয়া মুনি কুপিল মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল কারণ, পুষ্পলতে আসে হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হাড়ির ঘরে বাপ,
কল্ল যদি আসে তার বুকে খাবে সাপ। এ বলি সাপ দিল ক্রোধে তপবন, রাত্রিকালে হেতাশৈব দেখিছে স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যের কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার যাবে চলে, হেনকালে শৈব তারে স্নেহ করি বলে। না যাও তুমিও কুসুম তপবন, নিতান্ত করিবে তোমারে ভুজঙ্গে দংশন। হরিদাস বলে নাহি যাইলে তথায়, দুর্মুহ ব্রাহ্মণ অন্ন না দিবে তোমায়। কৃতিপুত্র করে মাতা পিতার পালন, খাইয়া তোমায় অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিতে গেল রাজার নন্দন। রুহিদাস প্রবেশিল সেই তপদনে, নানা জাতি পুষ্প তুলে যাহা লয় মনে। জাতি জুথি মল্লিকা সে তুলিল রঙন, পারিজাত সে পালিকে শিউলি কাঞ্চন। অশোক কিংসুক জবা অতসী কেচর, গোলাপ আকন্দ তোলে বকুল টগর। অবশেষে শ্রীফলে আঁকড়ি ভেজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গেতে শিশুর বেড়িল বিষ জাল, ভূমিতে পড়িয়া শিশু মুখে ভাঙে জাল। আকাশে হইল বেলা দ্বিপহর, তবু সে রাজার পুত্র না আইল ঘর। অন্দর বাহির করি কহিছে ব্রাহ্মণ, এখনো না এলো কবে হবে দুবার চল। শৈব বলে প্রভু এ করি নিবেদন, আপনি দেখিয়ে আসি কোথাও এ নন্দন। তনয় দেখিতে শৈবা করিল গমন, তপবন মুনির করিল দর্শন। বালকের খুঁজিয়া বেড়ান তপবনে, দেখে বৃক্ষ পাশে পড়ে আপন নন্দনে। পুত্রকে দেখিয়া শৈবা পড়িল ভূতলে, যেমন কলার পাত ভাঙে ডালে মূলে। পুত্র কোলে করি শৈবা করিছে ক্রন্দন, কোথা গেল মম পুত্র রোহিত নন্দন। ধর্ম সাধিবারে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পড়িয়ে আজি ত্যাজীব জীবন। পুত্র কোলে করি শৈবা করিছে গমন, পলাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈবা ছাড়িল নিঃশ্বাস, কান্দিতে কান্দিতে কহে ব্রাহ্মণের পাশ। নিবেদন করি শুনো সকল ব্রাহ্মণে, কেমনে বাঁচিবে পুত্র বাঁচাবো কেমনে। শুনিয়া প্রবোধ বাক্য কহে দ্বিজগণ, সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ। বারাণসীপুরে তুমি মরালয়ে যাও, কাষ্ঠ চিত্তা করি এই মৃতদেহ দাও। মরালয়ে গেল শৈবা কাতর অন্তরে, নিরুদ্বেগ নিশ্চিন্ত ব্রাহ্মণ থাকে ঘরে। মৃতলয়ে গেল শৈবা বারাণসী বাস, হাতেতে মৃদুগর করি আছে হরিদাস। হরিদাস বলে মরা করিব দাহন, মরাপতি লই 50 কার্যাপন। হরিদাস বলে তোমা কহিনু নিশ্চয়, তোমারে বলি যে সত্য আর নাহি হয়। অন্যের ঘাটেতে লয়ে পোড়াও কুমার, বিধাতা করিল মোরে হাড়ির আচার। শৈবা বলে গোসাই বলিতে ভয় বাসি, বিধাতা করিল মোরে ব্রাহ্মণের দাসী। শৈবা বলে আজ্ঞা করো ঘাটের পাটনি, দিব আছি চিরিয়ে এ বস্ত্র অর্ধখানি। এতে শুনিয়া তবে শৈব্যার বচন, হাতেতে মৃদুগর লয় আইসে রাজন। পড়িলেন পুত্র লয়ে শৈব অন্থান্নরে, হরিশ্চন্দ্র বলিয়াছে কান্দে উচ্চস্বরে। প্রভু হরিশ্চন্দ্র রাজা গেল কোথা কারে, আসিয়া দেখছ মৃত আপন কুমারে। হরিশ্চন্দ্র বলি শৈব কান্দে উভবরায়, রাজার হইল এবে পূর্ব জ্ঞানোদয়। হরিশ্চন্দ্র বলে রানী করোনা ক্রন্দন, আমি সেই হরিশ্চন্দ্র কর নিরীক্ষণ। শৈবা বলে হরি হরি কপাল এছিল, ঘাটের পাটনি মম রূপেতে মহিল। অযোধ্যায় ছিলাম যে রাজার রমণী, এবে পরিহাস করে ঘাটের পাটনি। হরিদাস বলে প্রিয় বলি ঠাই, পাশ রিলে সকলই কিছুই মনে নাই। সোমদত্ত রাজকন্যা শৈবা তব নাম, তোমারে বিবাহ প্রিয়ে আমি করিলাম। রুহিদাস নামে তব হইল ক্রন্দন, মম রাজ্য নির বিশ্বামিত্র তপধন। একথা শুনিয়া রানী চাহিতে লাগিল, কপালে নিশানা ছিল তৎক্ষণি চিনিনি। পুত্র কোলে করি রাজা করেছি ক্রান্দন, কোথা গেলি রুহিতের নন্দন। মর্মভেদী দুঃখ আজি দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়ে আজি ত্যাজীব জীবন। তখন চন্দন কাঠে সাজাইয়া চিতা, মধ্যেতে রাখিল পুত্র পাশে মাতা পিতা। যে কালে জ্বলন্ত অগ্নি দিবেন চিতাতে, হেন কালে ধর্মরাজ কহেন সাক্ষাতে। অগ্নিতে পুড়িয়া কেন ত্যাজীব জীবন, আমি জিজাইয়া দিব তোমার নন্দন। পদ্মহস্ত বুলাইল বালকের গায়ে, সব জ্বালা দূরে গেল চক্ষু মেলিচায়। হেন কালে কলু আসি রাজার সম্ভাসে, তোমায় আমার স্বর্ণ দাও না আইসে। ব্রাহ্মণ আসিয়া বলে রাজার সদনে, তোমাতে আমাতে দাও ঘুচিল কাঞ্চনে। রাজা বলে গোসাই করিগ নিবেদন, ব্রহ্মস্ব লইব বলো কিসের কারণ। রানীর হাতেতে স্বর্ণ কঙ্কন যে ছিল, তাহা দিয়া রাজা নিজের দায় ঘুচাইল। মুনি বলে জপ তপ সব নষ্ট হলো, মিথ্যা রাজা কইয়া যে জন্ম কাটি গেল। যেখানে আছেন হরিশ্চন্দ্র যশোধন, সেইখানে মুনি আসি দিল দর্শন। মুনি বলে শুনো হরিশ্চন্দ্র মহিপতি, আপনার রাজ্যে তুমি যাও শীঘ্র গতি। রাজা বলে গোসাই শুনহ নিবেদন, কেমন করিলে রাজ্য কহ তপদন। মুনি বলে সে কথাই নাহি প্রয়োজন, গমন করহ রাজ্যে এক্ষণে রাজন। স্ত্রী পুত্র লইয়া রাজা করিল গমন,
প্রসন্ন মানস মুনি প্রফুল্ল বদন। অযোধ্যায় রাজা আসি দিল দর্শন, রাজসুহ যোগ্য রাজা করিল তখন। রাজ্যভার পুত্রেরে করিয়া সমর্পণ, হরিশ্চন্দ্র পরলোকে করিল গমন। কুকুর বিড়াল আদি যত পশুগণ, সশরীরে সবে গেল বৈকুণ্ঠ ভুবন। দেব গদাধর তাহে কুপিত অন্তরে, কহিলেন ডাকিয়া নারদ মুনিবরে। স্বর্গ নষ্ট করে হরিশ্চন্দ্র নিপবর, একথা শুনিয়া মুনি চুপিল চত্বর। বিনা বাজাইয়া যায় মহাতপধন, দেখে রথে স্বর্গে রাজা করিছে গমন। প্রণমিয়া রাজা তবে স্বর্গে যাই বলে, মুনি বলে স্বর্গে যাও কোন পুণ্য ফলে। সুরবুদ্ধি রাজার তবে কুবুদ্ধি ঘটিল, আপনা পূর্ণ সব কহিতে লাগিল। বাপি কূপ তাড় গড়াদি নানা স্থানে করি, দিয়াছি জাঙ্গাল তার বৃক্ষ সারি সারি। মম রাজ্য নীল বিশ্বামিত্র তপধন, আপনারে বেচিছু দিলাম হিসে কাঞ্চন। পুণ্য কথা সেই রাজা কহিতে লাগিল, কহিতে কহিতে রথ নামিয়া পড়িল। নামিল রাজার রথ দুঃখিত অন্তর, ভালো মন্দ নাহি বলে হইল কাতর। স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ, রাজার কটক কিবাদ করিবে ভক্ষণ। যে সহ্য সঞ্চয় করে না করিয়া ব্যয়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহাল। ক্ষেত হতে সেই সহ্য আনিয়া ফেলায়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা খায়। নূতন বসন রাখে করিয়া যতন, রাজার কটক পরে সেই যে ফসন। এ নিয়ম করিল তখন দেবগণ, অর্ধপথে হরিশ্চন্দ্র রহিল তখন। স্বর্গে নাহি গেল রাজা মর্ত না পাইল, হরিশ্চন্দ্র রাজা মধ্য পথেতে রহিল। কৃত্তিবাস পণ্ডিত করিতে বিচক্ষণ, আদ্যকাণ্ডে গান হরিশ্চন্দ্র বিবরণ। সগর বংশ উপাখ্যান। রুহিদাস রাজা হইলেন অতপর, পুত্রতুল্য প্রজাগণে পালে নরবর। তাহার নন্দন সে সগর নাম ধরে, সগর হইল রাজা অযোধ্যা নগরে। মন দিয়া শুনো সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রক রাজা রাজ্য করে মন দুঃখে, অপুত্রের মুখ লোকে প্রতি নাহি দেখে। দুঃখেতে সগর বনে করিল গমন, বহুকাল করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগিল রাজা যাচাই চাহ অন্তর। সগর বলেন পুত্র বিনা বড় দুঃখ, বর দেহ দেখি আমি বহু পুত্র মুখ। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বর। 60,000 পুত্র হইবে তব ঘরে, বর পেয়ে আসিলেন সগর নিপতি। শিব বরে 2 নারী হল গর্ভবতী, কেশিনী সুমতি নামে রাজার মহিলা। দিনে দিনে গর্ভমাস বাড়িতে লাগিলা, 10 মাস গর্ভ হল প্রসব সময়। কেশিনী প্রসব কইল সুন্দর তনয়, তনয় হইল যেন অভিনব কাম। অসমঞ্জস্য বলিয়া রাখিল তার নাম। সুমতির গর্ভ ব্যথা হইল যখন, চর্মের অলাবু এক প্রসবে তখন। দেখিয়া অলাবুর রাজা কপিল অন্তরে, ভাঙড় বলিয়া গালি দিল মহেশ্বরে। কোপে লাউ ভাঙ্গিয়া করিল খান খান, 60,000 পুত্র হল তিলের প্রমাণ। উসি মিশি করে সব দেখিতে স্বরূপ, 60,000 আনে রাজা দুধের কলস। খাইতে খাইতে দুগ্ধ নররূপ ধরে, 60,000 পুত্র তবে সগর হাঁকারে। 60,000 পুত্রে সাপ দিলে বিষাই, অচিরে মরিবি তোরা না হবি চিরাই। দিনে দিনে বাড়ে সেই সগর নন্দন, 6 মাস বয়স্ক হইল পুত্রগণ। যখন সগর রাজা হাতে মারে তুড়ি, সকলে আইসে কোলে দিয়া হামাগুড়ি। যখন হইল তখন তারা 12 বৎসর, সকলে বিবাহ দিলেন নরবর। 60,000 পুত্র একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। অসমঞ্জস্য সদাই ভাবেন মনে মন, সংসার অসার সার সত্যনারায়ণ। অসার সংসারে কেন বদ্ধ হয়ে মরি, নিবৃত্তে বাঁচিয়ে আমি ভজিব শ্রীহরি। ভাবিল সংসারে আমি না থাকিব আর, অনুচিত কর্ম সব করে দুরাচার। যতেকে বালক সব নগরে খেলায়, হাতে গলে বান্ধি সবে জলেতে ফেলায়। যত নারীগণ লইবারে আসে জল, আচাড়িয়া ভাঙি ফেলে কলসি কেবল। অগ্নি দিয়া পোড়ায় সকল প্রজা ঘর, কহিল সকল প্রজা রাজার গোচর। পুত্রের চরিত শুনি লাগিল তরাস, অসমঞ্জস্য পুত্রের রাজা দিল বনবাস। বনে গিয়া অসমঞ্জস্য হরিষিত মন, সংসারের বন্ধন কাটিল নারায়ণ। অসমঞ্জস্যে পাঠাইয়া বনের ভিতর, অপর সন্তান লয়ে সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের সুললিত গান, অমৃত সমান সগরের উপখ্যান। সগরে অশ্বমেধ যজ্ঞারম্ভ ও কপিল মুনির কোপে, বংশনাশের বিবরণ। একদিন সগর ভাবিয়া মনে মনে, অশ্বমেধ যজ্ঞ করে অযোধ্যা ভুবন। কত পুত্র রাখে রাজা স্বর্গের উপর, কতক রাখির লয়ে পাতালে ভিতর। পৃথিবীর রাজা যত মম নামে কাঁপে, মম বংশজাত যেন 3 লোকে ব্যাপে। এ থেকে ভাবিয়া যজ্ঞ কইল আরম্ভন, তুরঙ্গ রাখিতে দিল যতেকে নন্দন। বাপের সম্মুখে তারা করিল উত্তর, ঘোড়া সহ যাব 60,000 সদর। পুত্র বাক্য শুনিয়া সগর বলে তাই, আনিতে পারিলে ঘোড়া যজ্ঞ হবে সায়।
ইন্দ্রের সহিত মম হইলে বিবাদ, এই যজ্ঞে নানারূপে হইবে প্রমাদ। যজ্ঞাস্য রাখিতে যায় সগর নন্দন, শুনিয়া হইল ইন্দ্র বড় ভীত মন। বললেন বাসব ব্রহ্মা কোন বুদ্ধি করি, বিরিঞ্চি বলেন তুমি ঘোড়া করো চুরি। দিনে 2 প্রহরে হইল নিরাশ্রয়, ঘোড়া চুরি করি ইন্দ্র পাতালে পলায়। তপস্যা করেন মুনি কপিল যেখানে, ঘোড়া লয়ে রাখিল তাহার বিদ্যমানে। যোগেতে আছেন মুনি কেন নাহি কাছে, ইন্দ্র ঘোড়া বাঁধিয়ে গেলেন তার পাছে। অন্ধকার বৃষ্টি সব ঘুচিল তখন, ঘোড়া হারাইল তবে সগর নন্দন। চাহিয়া না পাইলেন পৃথিবী মণ্ডলে, পৃথিবী খুঁজিয়া তারা চলে রসাতলে। 60,000 ভাই কোদালি হাতে ধরে, 4 ক্রোশ এক এক কোদালি পরিসরে। ক্রোধ করি সেই ধরে কোদালির মুষ্ঠে, এক চোটে ভেজাই পাতালে কর্মপৃষ্ঠে। 4 দণ্ডে খুঁজিলেক সেই 4 সাগর, সাগর খুঁজিয়া গেল পাতালে ভিতর। পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যখানে, ঘোড়া বান্ধা দেখিল তাহার বিদ্যমানে। ডাকাডাকি করিয়া কহিল সব ভাই, ঘোড়া চড়ে দেখিতে পাইন এক ঠাঁই। মুনির গাইতে মারে কোদালির পাশি, ধ্যান ভঙ্গ হইয়া চাহেন মহারিষি। ক্রোধেতে নয়ন অগ্নি স্বরে রাশি রাশি, পুড়ে 60,000 হইল ভস্ম রাশি। এককালে ক্ষয় হল সগর নন্দন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। কপিল মুনি কর্তৃক সগর বংশ উদ্ধারের উপায় কথন। 1 বর্ষ না হইল যজ্ঞ অবশেষ, তুরঙ্গ লইয়া পুত্র না আইল দেশ। শ্রী অসমঞ্জসের পুত্র নাম অংশুমান, পুত্রের করিতে তত্ত্ব তাহারে পাঠান। রাজ আজ্ঞা পাইয়া চড়িয়া নিজ রথে, একে একে পৃথিবীতে খুঁজে নানা পথে। যে পথে প্রবেশ করে দেখে খান খান, সেই পথ দিয়া তবে পাতালে সন্ধান। আগেতে দেখিল পূর্ব দিকের সাগর, দেখে নীল বর্ণ হস্তি পরম সুন্দর। ধরিয়াছে পৃথিবী যে দশন উপরে, প্রমাণ করিয়া তারে বলিল সত্তরে। হস্তি বলে এই পথে যাহ অংশুমান, ঘোড়া চড়ে নিকটে হইয় সাবধান। পূর্ব হতে চলিলেন উত্তর সাগর, শ্বেত বর্ণ এক হস্তি দেখিল সুন্দর। অংশুমান তাহারে লাগিল শুধাইতে, এ পথে সগর পুত্রে দেখেছ বাঁধিয়াইতে। শুনিয়া তাহারা কথা লাগিল কহিতে, পাইবে ঘোড়া যাও এই পদবীতে। যথা যদি ঘোড়া না পাইল দর্শন, পশ্চিম সাগরে গিয়া দিল দর্শন। রক্তবর্ণ ও এ হস্তি দেখিল সুন্দর, ধরিয়াছে মেদিনী সে দশন উপর। সে সব হস্তির শুন অপূর্ব কথন, মস্তক নাড়িলে হয় মেদিনী কম্পন। পূর্ব ও দক্ষিণ দিক তার মধ্যখানে, ঘোড়া বান্ধা দেখিলে কপিল বিদ্যমানে। দণ্ডবৎ হয়ে তারে লাগিল কহিতে, এ পথে সগর পুত্রে দেখেছ যাইতে। মহার্ষি কপিল সে বলিল তখন, মম কোপা নালে ভস্ম হল সর্বজর। শুনিয়া তো অংশুমান জুড়িল স্তবন, সেই বংশে তপোধন আমার জনম। অসমঞ্জস্য পুত্র আমি সগরের নাতি, তোমার মহিমা বলে কাহার শকতি। অংশুমান কহিলেন শুনো মহামতি, কেমনে হইবে মোর বংশের সদ্গতি। ব্রাহ্মণের কোপ নাহি থাকে এক তিল, প্রসন্ন হইয়া তারে কহেনি কপিল। মর্তলোকে যদি বহে প্রবাহ গঙ্গায়, তবে যে তোমার বংশ হইবে উদ্ধার। বিনয়াতে অংশুমান কহে তার প্রতি, কোথায় জন্মিল গঙ্গা কোথায় বসতি। কোথা গেল পাইব সে গঙ্গা দর্শন, কহ মুনি শুনি সেই গঙ্গার জন্ম। গঙ্গার জন্মের কথা করেন প্রকাশ, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। গঙ্গার জন্ম বিবরণ এবং মর্তলোক সগরের গঙ্গা আনয়নের উপর ও ভাগীরথের জন্ম। একদিন গোলকে বসিয়া নারায়ণ, পঞ্চমুখে গান করে দেব ত্রিলোচন। সিংহা বলে শ্রীরাম, ডম্বুর বলে হরি, পঞ্চমুখে স্তুতি গান ত্রিপুরের ওরি। লক্ষ্মী সহ বসি আছেন মহাশয়, শুনিয়া সেই গান হইলেন দ্রব্যময়। দ্রব্যরূপ হইলেন নিজে নারায়ণ, পতিত পাবনী গঙ্গা তাহাতে তজন। সেই জলে কমণ্ডলু পুরিয়া আদরে, রাখিলেন বিধাতা তুলিয়া নিজ ঘরে। সেই গঙ্গা যদি পার আনিতে নৃপতি, তবে সেই সগর বংশ পাইবে সদ্গতি। অংশুমান তোমারে দিলাম এই বর, তব বংশ হেতু গঙ্গা হবেন গোচর। ঘোড়া লয়ে অংশুমান অযোধ্যাতে যায়, বিবরণ কহে আসি সগরের পায়। কপিলের স্থানে পাইলাম অশ্বধনে, তাঁর কোপাম স্রোতে মরিয়াছে সর্বজনে। শুনিয়া সগর রাজা শোকাকুল মন, পুত্র শোকে নিরবধি করেন ক্রন্দন। রাহুর দশায় জন্ম হইল যখন, সবার আশা আমি ছেড়েছি তখন। 60,000 পুত্র সব দিলেন বিষাই, অল্পকালে মরিল না হইল চিরাই। অসুচি হইলে যজ্ঞ না হইলে সায়, কিমেতে পাবেন মুক্তি ভাবেন উপায়। স্বর্গেতে আছেন গঙ্গা করি কি প্রকার, তিনি বিনে কিসে হবে বংশের উদ্ধার। অংশুমানের রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গার আনিতে তবে করিলা গমন। গঙ্গা না পাইয়ে তার নিত্য বাড়ে শোকে, মরিয়া সগর রাজা গেল ব্রহ্মলোকে। অংশুমান রাজ্য করে অযোধ্যা নগরে, তার পুত্র হইল দিলীপ নাম ধরে।
পুত্র রাজ্য দিয়া গেল গঙ্গা অনিবারে, তপ 10,000 বৎসর অনাহারে। গঙ্গা না পাইয়ে গেল স্বর্গের উপর, তাহারে দেখিয়া তুষ্ট দেব পুরন্দর। অপুত্রক রাজা দুঃখ ভাবেন অন্তরে, 2 নারী থুয়ে গেল অযোধ্যা নগরে। চলিল দিলীপ রাজা গঙ্গা অনুসারে, কঠোর তপস্যা করে থাকি অনাহারে। কভু জলাহার করে কভু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপি না পায় গঙ্গা না হয় অশোক, মরিয়া দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। অরাজক হল রাজ্য অযোধ্যা নগর, স্বর্গতে চিহ্নিত ব্রহ্মা আর পুরন্দর। শুনিয়াছি জন্মিবেন বিষ্ণু সূর্যকুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইবে। ভাবিয়া সকল দেব যুক্তি করি মনে, অযোধ্যাতে পাঠাইল প্রভু ত্রিলোচনে। দিলীপ কামিনী 2 আসিলেন বাসে, বৃষ আরোহরণে শিব গেলেন সকাশে। দোহাকার প্রতি কহিলেন ত্রিপুরারি, মম ব্রবে পুত্রবতী হবে এক নারী। 2 নারী কহে শুনি শিবের বচন, বিধবা আমরা কিসে হইবে নন্দন। শঙ্কর বলেন তুই জনে কত রতি, মম বরে একের হইবে সুসম্প্রীতি। এই বর দিয়া গেল দেব ত্রিপুরারি, স্নান করি গেল সেই দিলীপের নারী। সম্প্রীতিতে আসিলেন সে 2 যুবতী, কতদিন একজন হল ঋতুমতী। তুহাতে জানিল যদি দুহার সন্দর্ভ, দোহে কোকেলি করিতে একের হলো গর্ভ। 10 মাস হলো গর্ভ প্রসব সময়, মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। পুত্র কোলে করিয়া কান্দেন 2 জন, হেন পুত্র বর কেন দিল ত্রিলোচন। অস্থি নাহি মাংসপিণ্ড চলিতে না পারে, দেখিয়া হাসিবে লোক সকল সংসারে। কোলে করি নিল তাহার চুপড়ি ভিতরে, ফেলিবারে লয়ে গেল সরুজুর তীরে। হেনকালে দেখিল বশিষ্ঠ তপবন, ধ্যানেতে জানিল তার সকল লক্ষণ। মুনি বলে রেখে যাও পথে শোয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া। পুত্রে পথে শোয়াইয়া দোহে গেল ঘরে, স্নান করিবারে অষ্টাবক্র মুনিশ্বরে। 8 ঠাই বাঁকা মুনি গমনে কাতর, বালক তেমন করে পথের উপর। এক দৃষ্টে অষ্টাবক্র তার পানে চায়, মনে মনে ভাবে আমারে এ দেখিয়া ভেঙায়। আমারে দেখিয়া যদি কর উপহাস, ব্রহ্মশাপে হবে তোর শরীর বিনাশ। যদি তব দেও হয় স্বভাবে এমন, মম বরবে হব তুমি মদন মোহন। অষ্টাবক্র তুমি সেজে বিষ্ণুর সমান, যারে বর্ষাপ দেন কবু নহে আন। অষ্টাবক্র মুনির মহিমা চমৎকার, উঠিয়া দাঁড়ায় সে রাজার কুমার। ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, মহান পুরুষ এক দিলীপ নন্দন। উভয় রানীকে ডাকিয়া আনে মুনিবর, পুত্র দিল আনন্দেতে দোহে গেল ঘর। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, ভগে ভগে জন্ম হেতু ভাগীরথ নাম। কৃত্তিবাস পণ্ডিত কব্বিতে বিচক্ষণ, আদিকাণ্ডে গান ভাগীরথের জন্ম। ভগীরথের দেব আরাধনা দ্বারা, মর্তে গঙ্গা আনয়নের বৃত্তান্ত। 5 বৎসরে হলো হাতে কড়ি দিল, বশিষ্ঠের বাড়ি পরিবারে পাঠাইল। বালকে বালকে দ্বন্দ্ব যখন বাড়িল, যার যে বলিয়া গালি এক শিশু দিল। মনে ভগীরথী দুঃখী না দিল উত্তর, বিষাদে আইল শিশু আপনার ঘর। কাতর অস্থির হয়ে সজল নয়নে, শয়ন মন্দিরে শিশু গেলেন শয়নে। আকাশে হইল বেলা 2য় প্রহর, মাতা বলে পুত্র কেন না আসিল ঘর। ডম্বুর হারায়ে যেন পুকারে বাঘিনী, মুনি কাছে ফান্দি যায় দিলীপ কামিনী। বশিষ্ঠ বলেন মাত না কর ক্রন্দন, রোষের মন্দিরে পুত্রে পাবে দর্শন। আসি রানী ভাগীরথে কোলে করি নিল, বস্ত্রের অঞ্চলে তার মুখ মুছাইল। বলিতে লাগিল ভগীরথের জননী, কোন দুঃখে দুঃখে তুমি কহ জাদুমণি। কারে বাড়াইব কারে করিব কাঙাল, বন্দি মুক্ত করি যদি তাকে বন্দিশাল। কোন রোগে রোগী তুমি আমি তো তা না জানি, এখন করিব সুস্থ শত বৈদ্য আনি। ভাগীরথ বলে মাতা করি নিবেদন, রোগ শোকে নহে আজি পাই অপমান। বালকের সনে এক বিরোধ বাঁধিল, যারজ বলিয়া গালি সে বালক দিল। কোন বংশজাত আমি কাহার নন্দন, পিতা বা কোথায় মাগো কহন বিবরণ। পুত্রের হইল দুঃখ মনে লাগে ব্যথা, পুত্রের সম্বন্ধিয়া মাতা কহে সত্য কথা। সাগরের ছিল 60,000 তনয়, কপিল মুনির সাপে হলো ভস্মময়। গঙ্গা যদি স্বর্গ হতে আইসেন খ্যাতি, তবে যে সগর বংশ পাইবে নিষ্কৃতি। ক্রমে 3 পুরুষ করিলে আরাধন, তবু গঙ্গা আনিতে নারিল কোন জন। দিলীপ তোমার পিতা গেল স্বর্গপুরে, পাইলাম তোমা পুত্র মহেশের বরে। ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম, সূর্য বংশের জন্ম তব অযোধ্যায় ধাম। শুনিয়া মায়ের কথা প্রফুল্ল হইল, জননী পাশে আসি হাসিয়া কহিল, সূর্য বংশ ভূপতিরা কি করিল হায়, অল্প শ্রমে গঙ্গা দেবী কে কোথায় পায়। যদি আমি ধরি মাগো ভগীরথ নাম, গঙ্গা আনিব করিব সগর বংশ ত্রাণ। কান্দিয়া কহিছে ভগীরথের জননী, তপস্যা এখন যেও না বংশমণি।
মায়ের বচনে ভগীরথ না টলিল, বশিষ্ঠের স্থানে মন্ত্র দীক্ষা সে লইল।